আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। মাই ডিয়ার লার্নার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই হোক, আজকে আমরা ফ, ঠ, খ সাউন্ডস নিয়ে কিছু বাক্য আমরা প্র্যাকটিস করব। আগের কিছু ক্লাসে, দুইটা ক্লাসে আমরা ফ, ঠ, খ সাউন্ডস নিয়ে কিছু প্র্যাকটিস করেছি। আজকে সেই সাউন্ডস গুলো দিয়ে আমরা কিছু বাক্য আজকে প্র্যাকটিস করব। সো লেটস স্টার্ট আওয়ার প্র্যাকটিস। ওকে, এইবার দেখো আমি শুরু করতেছি এখন বাক্যগুলো। যেমন আমরা শিখেছি ফ সাউন্ড, আরেকটা শিখেছি ঠ সাউন্ড, আরেকটা শিখেছি সি, কে, কিউ লেটারগুলো দিয়ে খ সাউন্ডস। এখন আমরা শব্দগুলো একটু আস্তে আস্তে শিখি। I am a physician. I am a politician. I am a paperman. I am a proud Bengali. Okay? So বাক্যগুলোকে আমরা একটু ফার্স্ট বলবো। তো যেটা বলতে গেলে আমরা কি বলি? আই অ্যাম, এটাকে বলি আম অথবা আম। ঠিক আছে? তো আমরা কি বলি? আই অ্যাম আ, কি ছিল বাক্যটা? আম আ ফিজিশিয়ান। তো আমরা বলবো আম আ ফিজিশিয়ান, আম আ ফিজিশিয়ান। ঠিক আছে? তো আমরা পরের বাক্যটা নিয়ে চেষ্টা করি। আম আ পলিটিশিয়ান, আম আ পলিটিশিয়ান, আম আ পলিটিশিয়ান। নেক্সট বাক্যগুলো দেখি। আম আ পেপারম্যান, আম আ প্রাউড বাঙালি। সো এবার আমরা আই বাদ দিয়ে আরেকটা পার্সন নিব। তো সেখানে থার্ড পার্সন সিঙ্গুলার কি নিয়েছি? আমরা হি নিয়েছি। তো হি ইজ, এটাকে আমরা সংক্ষেপে বলবো হিজ। কি বলবো আমরা? বলো হিজ। হি ইজ আ, এটাকে আমরা সুন্দর করে বলবো হিজা। হি ইজ আ হিজা। সো সেই সেম নাউনগুলোকে আমরা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হি এর সাথে ব্যবহার করব। হি ইজ আ পলিটিশিয়ান, হি ইজ আ পেপারম্যান, হি ইজ আ ফিজিশিয়ান, হি ইজ আ প্রাউড বাঙালি। তো আমি আবারও বলতেছি, হি ইজ আ ফিজিশিয়ান, হি ইজ আ পলিটিশিয়ান, হি ইজ আ পেপারম্যান এন্ড হি ইজ আ প্রাউড বাঙালি। ওকে, এখন আমরা ঠ সাউন্ডটা শিখব। সো আমি এবার শুরু করতেছি। আমার টিচার, আমার টিচার, আমার ট্রেনার, আমার টিকেটিভ, আমার টেলার। আমি আবার বলতেছি। আমার টিচার, আমার ট্রেনার, আমার টিকেটিভ, আমার টেলার। ইট ইজ আ টেবল। তো আমরা ইট ইজ কে সংক্ষেপে বলি ইটস। এটাকে আরো সুন্দর করে বলা যায় ইজ আ টেবল। ইট ইজ। এখানে একটু কথা তোমাদের জন্য আলোচনা করে রাখি। এস সাউন্ডের পূর্বে যদি টি সাউন্ড থাকে বা ঠ সাউন্ড থাকে, এটাকে উজ্জ্ব করে আরো শর্টকাট বলা যায় ইট ইজ, ইজ, ইজ আ ট্যাবল, ইজ আ ট্যাবল, ইজ আ ট্যাবল। দ্যাট মিনস ইট ইজ আ ট্যাবল। সো লার্নার্স, আমরা এখন শুরু করব। ইজ আ ট্যাবল, ইজ আ 10 থাকা নোট, ইজ আ টাইম টেবল, ইজ আ টেবল, ইজ আ 10 থাকা নোট, is a timetable. সরি, এখানে টি লেখা হয় নাই। is a timetable. ওকে, এবার আমরা সি দিয়ে শিখব। is a cat, is a cute baby, is a cartoon, is a crime. আমি আবার বলতেছি, আমার সাথে তোমরা বলবে। is a cat, is a cute baby, is a cartoon, is a crime. is a cat, is a cute baby, is a cartoon, is a crime. He flies a kite. Okay? He flies a kite. He flies a kite. She's a queen. তো এটাকে আমরা আরো শর্ট ফর্মে বলবো। শর্ট ফর্মে বলবো she's a queen. She's a queen. She's a quick learner. She's a queen. She's a quick learner. Okay, my dear students, আজকে আমরা ফ, ঠ, খ সাউন্ডস গুলো যেভাবে শিখলাম, এগুলোকে আমরা প্রতিদিন কথার মধ্যে
অথবা আমরা যখন কোনো কিছু পড়ব সেটার মধ্যে এটা শুদ্ধ করে বলার চেষ্টা করব। যাই হোক, আজকে আমি আবারও পুরো বাক্যগুলোকে সুন্দর করে শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে দিচ্ছি। তোমরা সবাই আমার সাথে এবার প্র্যাকটিস করবা একটার পর একটা সবগুলো সেন্টেন্স। চলো আমরা এখন প্র্যাকটিস করি। I'm a physician, I'm a politician, I'm a paperman, I'm a proud Bengali. He's a physician, he's a politician, he's a paperman, he's a proud Bengali. I'm a teacher, I'm a trainer, I'm a talkative, I'm a tailor. Is a table, is a table, is a 10 taka note, is a timetable, is a cat, is a cute baby, is a cartoon, is a crime. He flies a kite, she is a queen, she is a quick learner. Okay, my dear students, তাহলে আজকে আমাদের ভিডিওটা এ পর্যন্তই শেষ হচ্ছে। তো আমরা এরপরে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করব কোথায় ফ, ঠ, খ সাউন্ড এটাকে উচ্চারণ করা যায় না। আমরা যদি অনেক সময় ফ, ঠ সাউন্ডস গুলোকে যেখানে উচ্চারণ করা যায় না সেখানে যদি আমরা উচ্চারণ করি তাহলে অনেকেই আমাদেরকে কি বলবে, আমরা হয়তো এই সাউন্ড সম্পর্কে আমাদের ধারণা নাই। যাই হোক, আমরা পরের ক্লাসে ইনশাল্লাহ আলোচনা করব কখন ফ, ঠ, খ সাউন্ডস গুলো উচ্চারিত হবে না। দ্যাট মিন্স এগুলো অ্যাসপিরেটেড হবে না। ঠিক আছে মাই ডিয়ার স্টুডেন্ট, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ সবাইকে যেন ভালো রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।